আমার বিনা সুন্দর যে খেলা কোনে হে বিনা রে শরীর এত ডাক পারি হারা দেয় না কেন হে বিনা এ ভাই পঙ্কজ আমার নাতনি রে দেখেছিস ওই আনে যা ওই আনে আমার নাতনি কেমন ক দেখি কালো কইরা মোটা কইরা পাতলা কইরা চিকন কইরা ফর্সা কইরা এদিকে আয়। আমার নাতনি বলে কালো করে মোটা করা ফর্সা করা বাচ্চা করে সব কইছিস আর চোখে একটা তিল আছে না হ্যাঁ ঠিক করছিস পিছন দিকে হাফ ওই আসল জায়গায় হাত দিছে এমন দিব না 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 মিনারে তো এ না আর বেলা কখন গেছে গা এ মিনা এ মিনা রে এ মিনা এ বেলা কখন গেছে গা রাগ গোসাইছি ওই মান করে হইয়া রয়েছে এমিনা গুতান দিব এমিনা এই শুনি মিনা মিনা রে শুনি কথা গাই রাখা হাবের মন্ত্র ভুল করলো নাকি দেখি কাল লাগে খাইতেছে রক্ত এখনো গল গল করে পাইতেছে হাই মিনা কি হইল হাত ধরেছি এই মন্ত্র ভুল করেছে আমাকে লোক এ হাতে যা না না হাত সারা লাগবে কিন্তু সারা লাগবে আমার নাতনি রে এমনি করে কাল লাগেনি কাটলো এমনি শরীর মনে মন্ত্র ভালো আমি যাবো না আর কানবে গা নাম কি বিয়া দিব আগে হাত চালাই দেখি আইলো বুড়ি ভগবতী হাঁটতে হাঁটতে গেল বুড়ি নাতি জামাইয়ের বাড়ি গিয়ে পাইলো চিঠা পাট সেখান থেকে পাছা উল্টে থাক হাত উঠে না আলবিস কালবিস শস্য বাটা পাছায় দিস তাও হাত হচ্ছে না ও তিন বুড়ির মধ্যে হলো রকম বাঁধতে কি জানবো রেলের মাটি ভানুঘাট 20 মাইল দেউতারা দৌলতপুর রেল লাইনে দাঁড়িয়ে ঠিক কি পার হয়ে গেছে গা মিনারে ভালো করা লাগবে না কারে ডাকি ভাই দুঃখের কথা 20,000 বার লাগবে মনসারে স্মরণে বিষ ঝাগড়ে থেকে দিকে রে মনসারে স্মরণে বিষ নামে দিকে রে অহংকারে হারিতে লাগিল রে হইতে বিষ জানো মস্তকে নামিল রে আমার ধীরে ধীরে বিষ জানো পথে
দান করে দাদু দেখো আমার কেমন ভালো আছে দাদু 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 কথা বলো না দাদু আয় বিনা আয় দাদু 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 কথা কম না কি লিখে এই মিনা কথা কইলে তোর বড় ভালোবাসি তো শুনবি না তুই হাত ধরা মন্ত্র ভুল করিয়াছিলিস তাই তোর হাতে খাইতেছিল হ্যাঁ সত্যি করছি শুনবি না আর ভয় করছিস চল বেলা দাদু আমি আর আব্দুল তোরে আর একা পাঠাবো না এ পাড়ার ছেলেরা সব তোর উপর নজর দেয় চল চল আমাদের তখন আর বেলা নাই চল দেখি বাবা হ্যাঁ আমি তো অদূর হইতে যেন দেখলাম আমি এটা কেনা মা গঙ্গা তুমি কে মা আমি এক মানবী গো দাদু হ্যাঁ ওইটা ওর কাছে কি আছে যে পুটলির মধ্যে এটি আমার স্বামী গো ও স্বামী হ্যাঁ কি হয়েছিল অদূর হইতে দেখলাম তুমি তোমার এটি কি হয় এটা আমার নাতনি না তোমার নাতনি কি যেন আমি বই বউ হ্যাঁ তাই বুঝি হ্যাঁ তাকে তুমি সুন্দর করে যেন বিষ ছেড়ে তাকে জীবিত করলে করলাম দাও না গো দাও আমার স্বামীকে তুমি জীবদান করে দাও দুঃখিনী বড় অভাগিনী গো আমি তোর নাম কি রে দুঃখিনী বেহুলা এ বেহুলা তুই বল তো তুই কোনে থেকে আসলি করে যাবি চম্পকনগর থেকে এসেছি চলেছিলাম দেবতা নগরের উদ্দেশ্যে কিন্তু হ্যাঁ হ্যাঁ ভাবতে পারিনি এই স্থানে এসে আমি সত্যি ভগবানের দেখা পাবো যে সর্বে কাটা মানুষকে জীবদানে করতে পারে এই মাইয়া শুন আমি আমার নাতনিরে ভালো করে আছি সত্যি শুধু তা নয় রে বেহুলা কতদিন হলো বলতে পারিস তোর স্বামীরই মারা যাওয়া এই 3-4 মাস 5 মাস গত হতে চলেছে এক আই সরি তুই এটি না সরি তো তোরে বিয়া দিছে তোর বাপ মা গো আমার পিতা মাতা আমায় বিয়ে দিয়েছে তো বিয়া দিছে তো তোর বাতারের কি হইছে সবে আমার সর্বঘাতে মারা গেছে হ্যাঁ দাদু দেখো সেটা অনেক দুঃখ হ্যাঁ দুঃখ করে দেখো কান্নাছে হ্যাঁ কান শোন মা অমন করে কান্দা হবে না আমি 6 মাসের মোরা ভালো করি আমার নাম কালু ভাই দাঁড়ি এ কোনয়া শোন ভাই এই যে আমি তোর স্বামীর হাপি দংশন করেছি একটা নতুন বস্ত্র লাগবে রাখবার সমন দুধ লাগবে কড়ি লাগবে এবার দিবার পারবি কম এগুলো তো আমি দিতে পারবো না গো এই করিয়া আমার কাছে কিছুই নেই এই সিঁড়ি দেখ তোরে দাউনি লাগবো হ্যাঁ না দিলে স্বামীর নিবার চাস তাহলে ইগনাই না দে কিন্তু আমি কোথায় পাবো বলো মাই রাখছি এই মাদের কাছে যদি চাই তারা আমায় দেবে বেশ যদি তাই হয় এই স্থানে আমার স্বামী আমি মান্দাসটা কিনারাই নিয়ে আয় এ জিতু একটা ফতা নিয়ে আয় দুদি নিয়ে দুদি সুন্দর করে আমি ভিক্ষে করবো গো। ওগো ভাইরা আজ বুঝি আমার দুঃখের অবসান হবে গো যে যতটুকু পারবেন আমায় দান করবেন গো মা দান করবে করবে। যেন আমার স্বামীকে আমি জীবদান করে নিতে পারি ওই আমায় একটি পয়সা দিন গো মায়েরা একটি পয়সা দিন আমায় একটি পয়সা
পয়সারি কি পয়সা দিল মাইরা কি পয়সারি আমার তোর দুঃখ দেখি এই ঘাটের মা বোনেরা সকলে তোকে পয়সা দিয়েছে, তাই তো দেরি নয়, আমি এগোচ্ছি এক এক করে কড়িগুলো চালাই। দোহাই লাগে মা, কাল লাগে নিয়ে দোহাই, আজই করি করি চলো রে মা, আজই যাও সকলে করি এক এক করি চারিদিকে করি নামে ভান। তাই শুধু অস্তিকাশ্বরের নামে এবং গরুলের অহংকারে ছাড়ন মন্ত্র শুরু করব। তাই সুন্দর করে আমি বীজ ধারণ মন্ত্র শুরু করবো। একটু ধূপ দেন, একটু ধূপ দেন মনসা, ধূপ দেন মায়েরা, সকলে জয় ধরে দেবেন মায়েরা, ওলু ধরে দেবেন। জয় জয় মা মনসা দেবীকে, জয় মা পদ্মাবতীকে, জয় মা সোনা মাতাকে। ও কালী দহে কমল তুলিতে ওরে তনু বিষে আজি ছাড়িতে। মনসারু আজি রোগী ছাড়িতে লাগিল, একে একে কত নাগ আসিয়া পড়িল। ও কালী দহে ওরে তনু বাসি মোহনে বাসি বাজাই কৃষ্ণের বাসি মোহনে বাসি বাজাই মনের সুরে, শঙ্খ দিয়ে ওরে কৃষ্ণ কালী দহের গুণে। না না না, আমি কারো ডাকলে সারা জীবনে শুরু করবো। আর কৃষ্ণের বাসি মোহনে বাসি বাজাই মোহন, আর কৃষ্ণের বাসি মোহনে বাসি বাজাই মনের সুরে, রাধা রানী আসে আজি যমুনার তীরে। বাধা দেয় তবু মানব না। আর একই সুরে বাজাই বাসি ওই না নদীর কূলে, সখী গণ সখা লয়ে বৃন্দাবনে চলে। আর সুতাম সুতাম নাম সুতাম আরো বহরাব, সকল লইয়া যাব তোরাই নদীর কূলে। এমন কর এই আমার ঝড়ের মধ্যে এমনকে বাধা দেয়, আমি জানতে চাই। কোথায় কালু ভাইদা? হ্যাঁ, আমি যে আর অন্য কেউ নই, অন্য কেউ নই। আমি কে? আমি হলাম শিব দুহিতা পাতাল বাসুরি ত্রিনয়নী চতুর্ভুজা দেবী মনসা। মা রক্ষা করো মা, তোমারই দোহাইয়ে সকল কাজ তোমারই নাম স্মরণ করে সকল আমি সকল যত এক এক করে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যত মৃত্যু আসে তোমারই দোহাই ভালো করলে কিন্তু বলতে পারে মা। কেন এমনি করে কাউরো বুকের সন্তান, কাউরো বুকের
কেন তুমি বারবার কেড়ে নাও মাননি? বলো বলো। কালু ভাইদা, এই বিষ ছাড়ানো যে কিছুতেই করা যাবে না। কেন মা কেন? কেন জানো? হ্যাঁ। এই যে স্বাধীন মরা নেয়, এই হলো বিবাদের মারা। তাদের মরা হোক কিংবা বিবাদের মরা হোক, কালু ভাইরা কখনো ছেড়ে দেওয়ার নয়, পুনর্বার শুরু করবো। আর এবার কৃষ্ণের বাসি মোহন বাসি তাদের মনে শুনে দিয়ে পরে কৃষ্ণ কালী হয়ে কালু ভাইদা, শক্ত হয়ে যাও। আর যদি এর মতো ভাবে তুমি না মারো, তবে তোমার বংশে বাতি দেওয়ার কেউ থাকবে না এই দেহে। না মা না, আজ অমন কথা বলো না মা। আমি যদি এই লোকাইকে যদি ভালো করে দেই, তবে তুমি আমার বংশে বাতি দিতে রাখবে না। না মা না, শুধু আমার ওই আছে সঙ্গে আমার ছোট্ট নাতিনি মীনা সুন্দরী। আজ অমন করে তুমি এক এক করে শেষ করে দিবে। কিন্তু মা বলো, কথা দাও এই স্থানে এই দুঃখিনীর স্বামীর প্রাণ দান ফিরে দেবে তো? তবে শোনো কালু ভাইদা, এই স্থানে নয় কালু ভাইদা, তবে কোথায়? আর কিছু দূরে গেলে সেই দক্ষিণের স্বামীর প্রাণদানে ফিরিয়ে পাবে। তুমি আমায় কথা দিলে তো মা? কথা দিলাম। আর কিছু দূরে গেলে দেবতা নগরে পাবে, সত্য? সেখানে গিয়ে সেই দুঃখিনী প্রাণ দান ফিরিয়ে দেবে। হ্যাঁ কালু ভাইদা। বাহ বাহ জননী বাহ। এই যদি হয় তোমার অপর মহিমা, তোমার অপর নীলামা, তাই আমি তোমায় শুধু আমার প্রণাম গ্রহণ করি। তবে শোনো কালু ভাইদা, বলো বলো। যেইভাবে বীরের তালে তালে আমায় নিয়েছে তো এই স্থানে, সেই বীরের তালে তালে আমায় বিদায় জানাবে আমার পবিত্র শেষ ওয়াক। আয় হবে, বাজাও বীর বাজাও। দাদু, বল বিনা। তুমি একা একা কার সাথে কথা কইলে? আর বলিস না রে বিনা, আর কেউ নয়, আস্তিকের জননী দেবী পদ্মাবতী। কি কইছো দাদু? হ্যাঁ হ্যাঁ, কই তাহলে তো আমরা দেখি নাই। আরে সত্যি করছিস, তুই দেখিস নাই, আমিও দেখি নাই রে। তার দৈব বাড়িতে সকল কিছু জানলাম। এই দুঃখিনীর প্রাণপতিকে যে আমরা ফিরিয়ে দিতে পারবো না রে। কি কও তুমি দাদু? হ্যাঁ সত্যি রে, যা কথা কইছি সত্যি। বেহুলা, বাবা, আজ সত্যি রে, এত রত্ন পয়সা নিয়ে এসেছিস, কিন্তু এই স্থানে যে পারলাম না তোর স্বামীকে প্রাণদান ফিরিয়ে দিতে রে। কি মনির আশা আমার তবে মনেই থেকে গেল। বেহুলা রে, আজ আমি চেষ্টা করেছিলাম, পারতাম, কিন্তু এ বলছে সাদের মরা নয় বাদের মরা। আজ যদি আমি এই স্থানে তোর স্বামীর প্রাণদান ফিরিয়ে দেই, আর বাড়ি মনসা বলেছে আমার বংশে নাকি বাকি দিতে বিনা। থাক বাবা থাক, জানি না দেবী আমায় আর কত কষ্ট দেবে, ওরে দেবী রে, কত তিল তিল করে যন্ত্রণা দিয়ে আমায় এই স্বামীর কারণে অকুল গঙ্গার জলে ভাসাবে। তবে আজ কন্যা হয়ে আমি সকল দুঃখ সহ্য করব। দেখে আজ মা পারে না মায়ের সর্বকে কন্যা পারে। ওরে দেবী, আমার দাদু তোর স্বামীর বাঁচাতে পারবো না। তুই কান্দিস না, আর কান্দিস না রে। তবে বল দেখি রে। স্বামীকে যখন এই স্থানে পেলাম না, হ্যাঁ হ্যাঁ, ওই কড়িগুলো দিয়ে তোমরা মা মনসার পুজো করো, তাই হবে রে দেখি। আর আমায় প্রাণ ভরে আশীর্বাদ করো। দুঃখের অন্ধকারে কেটে গিয়ে যেন সুখের সূর্য উদয় ওরে আমার বেহুলা। জীবনে হয়। আমরাও যে বড় দুঃখের দুঃখিনী রে। কালু ভাইদা তোকে আশীর্বাদ দিলে তোর যদি কাজ লাগে দেবে রে। আজ এই স্থানে
কালু ভাইদার মিনা একই সঙ্গে তোকে প্রাণ করে আশীর্বাদ দেবে রে দুঃখিনী দেবে। যে আশায় যে অভিপ্রায় নিয়ে ওরা গঙ্গার জলে ভাসতে ভাসতে চলেছিস, ফিরে বাস চলো দেবতা নগরে গিয়ে তোর প্রাণপতি হলো না গো। এই স্থানীয় জন্য আমি আমার স্বামীকে ফিরে পেলাম না মা। আরে কত দুঃখ দেবে তুমি আমায়। যতই দুঃখ তুমি দাও জননী আমায়, তোমার এই হতভাগী কন্যাকে সইবার শক্তি দিও, যেন সকলে দুঃখ কষ্ট আমি সইতে পারি মা, সইতে পারি। চলো স্বামী, তোমার এই অকুল গঙ্গার জলে আমি ভেসে যাব। এই জীবনে পাতায় পাতায় যা লেখা সবই গেল